Oh prano sokhi re jabo sokhi modhu kunde baja যাওয়ার নাম করে এসেছি বল আমার কাছে বুদ্ধি আছে আমার কাছে বুদ্ধি আছে সখী কাপড় বিবে না মেলা থেকে চলে আসবো তাই হ্যাঁ কি বুদ্ধি বলো তো সখী একবার ডিজিটাল বুদ্ধি আছে আমার কাছে বলো না এই মনে কর জলে এক পা দিলাম দিচ্ছি ধীরে ধীরে নামছি কাপড় চাড়ছি চাললাম ধীরে ধীরে নামছি কাপড় চাড়ছি পটাম করে চেড়ে পার হয়ে চলে আর যদি কেউ দেখে কাপড় বন্ধু নদীতে কিন্তু নতুন জল হয়েছে আমাদের নৌকো যারা কেউ পার হতে পারবে না সত্যি বলেছো আর জোর করে যদি কেউ জলে নেমে যায় না বড় বড় যোগ আছে যেখানে সেখানে ধরবে আর আকাম করে দেবে তাহলে তো আমাদের তড়ি ছাড়া কেউ পার হতেই পারবে না তুমি যেভাবে পার হয়ে যেতে চাইছো সেভাবে পার হওয়া যাবে না শরম খাওয়ার কথা নেই কারণ যদি কেউ দেখে নেই আজকালকার ছেলে পেলে যে বদমাস কেন সখী পুকুরের এই ঘাটে স্নান করে মেয়ে ছেলেরা ওপার থেকে উঁকি মারে দেখে জানিস তাই ঠিক বলেছো তাই বলছি নদী যখন রয়েছে নিশ্চয়ই মাঝি ভাইরা রয়েছে বলেছি তুমি ডাকো তো মাঝি ভাই আমি ডাকছি হে মাঝি ভাই ছি ছি
ঠিক বন্ধু ঠিক আগে যদি জানতাম তোমার সঙ্গে ঘাটে এসে আমাকে অপমান হতো না আসতাম অপমান মানে কি হয়েছে ওপার থেকে বল জানো এই মাগগের ভাই ওই ওই কি বলেছে মাগগের ভাই ছি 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 সে কথা বলতেই পারে না তারা একটু ভালো করে শুনে নাও দেখি তো দেখো সখি আবার ডাকলে তুমি যেভাবে ডাকছো কেউ সাড়া দেবে না তাহলে কিভাবে ডাকবো মিষ্টি করে কোকিল কণ্ঠে ডাকো মিষ্টি করে কোকিল কণ্ঠে হ্যাঁ ও প্রাণ কোকিল রে নাকা দিজার শীত বসন্তের কালে ইস এখন কোকিলের শব্দ পেলে কোকিল কাঁদছে কোকিলের বাচ্চা মনে হয় এটা কি কোকিলের বাচ্চা বাচ্চা মানে ছেলে না মেয়ে মনে পিটি চ্যাংড়া বিটি চ্যাংড়া সকি কেউ তো সাড়া দিচ্ছে কেউ সাড়া দিল না রে মানুষের মতো ডাকলাম কাকে কোকিলের মতো ডাকবো কাকের মতো ডাকবো কা কা ওরে কাউহা কাউহা কা ও কা তুই বেহুলার বাড়ি যা বেহুলার মায়ের বাড়ি যা ঠিক না খবর দি আয় শোনো বন্ধু আমাদেরকে কিন্তু ভালো করে না ডাকলে আমরা পার পাড়া বাড়ি করব আমরা পরিচয় নেব তারপর পার ঠিক কথা ও বলিও Oh,
ডুবুং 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 আবার কি ডুবে যাচ্ছে ও মানে বেলা বইয়ে যাচ্ছে শোনো বন্ধু পরিচয় দিয়েছে আমাদের মনে হচ্ছে ওরা অতি চতুর কেন পরিচয় দিল যে কি কেন বলো না ওরা হচ্ছে অবলা সরলা ফুলের মালা আর আমরা হলাম খেতের মুলা খেতের মুলা তোমার মাথা আমার মুন্ডু ওরা সে কথা বলিনি কবে ওরা বলল অবলা সরলা অর্থাৎ কিছু জানি না তারা মানে লেলা বোকা ওরা আমাদেরকে পরিচয় দিল না কিন্তু আমরা করব না তাই আমরা পরিচয় দিইনি তুমি এক কাজ করো তুমি ভালো করে লিখে নাও আমি শুনছি কেমন ও হলো তোমরা কে সত্য করে বহলো আমাদের পরিচয় চাইছে ওরা কিন্তু জানো সখী নদী পার হয়ে গেলে পারের করে দিয়ে যেতে হয় হ্যাঁ পরিচয় তো দিতে হয় না মাঝিরা বোকা আছে বল ওই আরে যে হইও আমাদের তো পরিচয় আছে অবশ্যই আরে ও জানি যাদের জন্য আমরা এতক্ষণ মাঝি সেজেছিলাম তারাই এসেছে না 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 আমি বিলম্ব করবো না এই মুহূর্তে পার করে দেব তোমার আক্কেল হুজ জ্ঞান বিবেক বিচার আছে এখন জলে ঢপাং করে পড়তো টপাং করে মরলি টপা টপ টপা টপ মরতো বন্ধু আমি ভুলে গেছিলাম ওই বেহুলার কথা শুনি আমি ভুলে গেছিলাম বন্ধু তাহলে আমরাও ছলনা করি ছলনা করবে ওদেরকে ভালো করে এক এক করে পার করতে হবে মাগে কি মজা হবে বন্ধু এক এক করে পার করলে কত মজা হবে ভালো হবে বন্ধু বলো বলো বলে শোনো বন্ধু তাই কি বলছি আছে মহোদয় জীর্ণতরী দুজন ছাড়া একজন তিনজন যাবে না এই যে তাহলে কি হবে মানে তুমি আর আমি ছাড়া কেউ যাবে না তয় আর ময় তয় আর ময় তুমি শোনো হ্যাঁ দুজন ছাড়া কিন্তু তিনজন যাবে না আছে তো মা জীর্ণতরী
কিছুদিন আসবে ও তাই বুঝি তবে আরো আমরা ছলো না করি করো তোমরা তো হটা কিছু সুখে তোড়নি কো হেছে সব চোখে পার করিতে গো আমি নেব আচ্ছা কেমন করে বাইবা একটু শিখিয়ে দিচ্ছে না
আমি কি জানি না চালাবা জানি না ইদুন করি ইদুন করি মাছখানে না মাছখানে দিলে তো কি হলো ডুবে যাবে ডুবে যাবে না ডুবে যাবে না ডুবে যাবে আচ্ছা চলো চলো সখি তোরে যখন এসেছে চলো হ্যাঁ যা উঠে যা উঠে করে যাও ওঠাও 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 না এসে সখি সাত করে হবে হ্যাঁ তুমি জানো না মাঝি ভাই আমি জীবনে নৌকাতে উঠিনি জানো আজ তো উঠবে হাঁটি হাঁটি পোপো হাঁটি হাঁটি পোপো না হাঁটি হাঁটি পাপা পাপা তাহলে চলো বুঝলাম বুঝলাম ঠিক আছে ও বলি ও প্রাণের মাঝি রে জঙ্গল পরিষ্কার হয়ে সকালে বাজার বসেছে সেই বাজারে যাব এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা
তবে যাক আমি শুনেছি উজানিয়ার চম্পানের মাঝে যে নেগুড়িয়ার বন ছিল সেই বনটিকে পরিষ্কার করে সেখানে একটি শখের বাজারে বসেছি সেই উক্ত বাজারে যাব আমার কাছে রয়েছে এই বেনারসি শাড়ি বোঝেনা সে বোঝেনা কাঞ্চনমালা হীরক জয়ন্তী বিভিন্ন ধরনের শাড়ি আছে তাই সেই বাজারে যাব তাই বাজারে যেতে যেতে ছোট্ট করে একটি গান গাইতে গাইতে চলে যাব কেমন হো বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা হো বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা ভাই রে ভাই না করলেও তো চলে না আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না ও বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা ও বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা ভাই রে ভাই না করলেও তো চলে না আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না আমি করেছি বিয়ে ও যে মান্দা শহরে আর সুতা কাটা চরকির মতো মাথা যায় ঘুরে আমার মাথা যায় ঘুরে ওই আমি করেছি বিয়ে দেখো এটা হচ্ছে বোঝে না সে বোঝে না হ্যাঁ বন্ধু
যাও দোকান থেকে এটা দাম হচ্ছে 550 টাকা হাতে করে নাও যাও আমরা বসে দেব আরে লাল শাড়িটা হচ্ছে 1250 টাকা দাম কত 1250 হ্যাঁ টাকা আমরা দেব শাড়িগুলো আচ্ছা ছেলেরা শাড়ি পরে না মেয়েরা শাড়ি পরে টাকা তোমার টাকা বেলা হয়ে গেল আরে আমার বোনের খদ্দের তো তাই নাকি আরে চালিয়ে যাও বন্ধু দাও আমরা বুঝিয়ে দিয়ে দিই তাদের রূপে জ্যোতিতে আজ এই বাজার আলোয় আলোকিত করেছে তাই না তাই কি বলছি জানো ফটফট করছে নীতি নীতি উদয় সূর্য পোবানি আকাশে আজ কেন উদয় গো সূর্য এই নামা যারে গো আমার মন জোড়াইছে তোমায় দেখা গো আমার মন জোড়াইছে তোমায় দেখা গো তুমি একা দুঃখ করছো সে কি বন্ধু
এই যে সখি তুমি আর চিন্তা করো না এই যে দিদি তে একা একা ঘুরে বেড়াচ্ছে দুঃখ করছে তুমি আমার সাথে থাকবে হ্যাঁ দিদি তয় ময় সবাই থাকো কি ভাষায় কথা বলছিস তুমি বুঝতে পার দুঃখে বলছে দুঃখে স্বামী নিয়ে আসেনি মেলাতে তার কোথায় গেল আমার বন্ধু কাচ্ছ কেন আমরা তো তোমায় দেখবো না এবার বন্ধু বাজারে ঠকিয়েছিল হাটে ঠকিয়েছিল ওদেরকে বাজারে ঠকালাম ওই মেয়েটা কিনে লেলতে লেলতে করে এই যে বন্ধু সত্যি বলেছো তাই কি বলেছি জানো আরে কাছে এসো এসো সুন্দরী কাপড় না তুমি তোমার যত মনের আশা আইনা লে হো
দেহ সুন্দরী আমি দিব কোরি আইনালে হো বন্ধু বন্ধু বন্ধু
জোর দিলাও পালাও পালিয়ে যাও সবাই পালিয়ে যাও ওই ছাড় তুমি কোনটা যাবো ছাড়বে ছাড়বো না ঘর যাবো সেদিন কা বললি চল ওই ঘর যাবো কি ঘর যাও ছাড় যাতে যাবো না যাও বিধি তুমি বলে দাও আমি সত্যি সত্যি চলে গেল রে মন কাদালি আমার হিয়া জালালি তোকে ভালোবাসে আমি সবাই হারালে তোর ভালোবাসায় কেনে এত চলবে ও তুই পাগল বানালি তোর ভালোবাসায়